নমস্কার। প্রতিধ্বনির অনলাইনে বৈঠকি আড্ডা এমন একটা মাত্রায় পৌঁছে গেছে যে আমরা যারা অনুষ্ঠান করছি এবং দেখছি প্রত্যেকেই আনন্দ পাচ্ছি। বৈঠকির শেষ আড্ডা অচিরেই হবে। এই মুহূর্তে বৈঠকি আড্ডাতে আমি আমার সাম্প্রতিক সময়ের দুটো কবিতা, যদি সময় হয় তিনটে কবিতা আমি পাঠ করছি। আমার প্রথম কবিতা সুহাকে বলছি। কবি তো সাধারণ মনুষ্য, ভিন্ন অন্য কিছু নয়। তার যত রাগ, বিদ্বেষ, ঘৃণা আর ব্যথা ও ক্ষত অক্ষরের কাছে সমর্পণ করে যায় শুধু একাকী, অনাদি অনন্তকাল ধরে। সম্বল শুধু তার ভয়। ভয়টা কখনো আগুনের হলকা হয়ে ওঠে সুহা, ক্ষতটা অপ্রিয় করে তোলে স্বজন বান্ধব থেকে। ভয়ের পোশাকে জবুথবু কবি বর্ণমালা সাজায়, পরিণামে রাজ রসে বেছে নেয় অন্ধকার গুহা। কবি তো নগণ্য মানুষ, কালে ভদ্রে জোটেও দইতা। ভাগ্যবান কজন সব কবি তোমাকে কল্পনা করে বাঁচে। ভালো ও খারাপ ভাগাভাগি করে শুধু অক্ষরের চিতায় অতিরিক্ত যত চাওয়া যেন কবির সেটা অক্ষমতা। আমি তো কবি নই, বর্ণমালা দেখি অসহায় চোখে সুহা। আজও খুঁজি আমি একজন ঈশ্বর কবিকে। আমার দ্বিতীয় কবিতা খড়কুটো। রোদের চাইতেও উজ্জ্বল একজন মানুষ কথা বলছিল নদীর সামনে মুখোমুখি। আমাকে দেখে বললেন, খুব চেনা চেনা লাগছে। আমি বুকে সাহস নিয়ে বলেছিলাম, সেই বানভাসী লোকটাই আমি, যাকে আপনি ভেসে যাওয়া, পচে যাওয়া আর নির্মম ধ্বংস থেকে উদ্ধার করেছিলেন। মানুষটা হো হো করে বিচ্ছিরি হাসলেন, হাতটা কাঁধে, চোখে চোখ রাখলেন, বুকটা টান টান করে বললেন, ছেলে মানুষই ছাড়ো। মানুষ শব্দটাই পচনশীল, উদ্বায়ী এবং বেশিরভাগই দুর্গন্ধ ছড়িয়ে ফেলে অতি লোভে। শুধু বললেন না মানুষের পচে যাওয়ার সংজ্ঞাটা কি। আমার শেষ কবিতা এসো গো আগুন। পুড়ে যাওয়ার একটা ব্যক্তিগত গন্ধ আছে। ছাই হয়ে যাওয়ার পথে যন্ত্রণাটা ধূপ হয়ে মিশে থাকে। নিজের হৃদয় ছাড়া অন্যরা দেখতে পায় না বলেই নাড়ি পাল্লা নিয়ে পাওনাটা বুঝে নেয় প্রতিবেশীরা। জ্বালানিবিহীন আগুন দেখা যায় না বলেই কিনা বাড়ি ও আসবাবপত্র ভয়ে কাঁদতে থাকে কখনো। দাহ্য তরল দিয়ে আগুনকে পোষ মানাবার কিছু বণিকি ষড়যন্ত্রের খপ্পরে পড়ে যাই মাঝে মধ্যে আমি। প্রতিদিনই ভাবি আজই শেষ জ্বলনটা হয়ে যাবে। সমস্ত মাথাটাকে বলি, আজ কিন্তু ক্ষতে হাত দিবি না। ঠিক সেদিনই আগুন ধূপের অভাবে নিভে যেতে চায়। আতপোড়া থেকে বাঁচতে আমি যন্ত্রণাকে আবার ডেকে আনি। নমস্কার। সম্পাদক সুধীন গোলদারের দীর্ঘায়ু কামনা করে শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানিয়ে আমার অনলাইন বৈঠকির অনুষ্ঠান এখানেই শেষ করলাম। নমস্কার।
করোনা। চতুর্দশী ছেড়ে আজ আমাবস্যা লেগেছে আমার শহরে। পূর্ণগ্রাসের আশঙ্কায় অবিরাম প্রহর গুনি ঘরের কোণে। চীনের করোনা তো করুণা করেনি উচনিচ কাউকে। মৃত্যু মিছিলে সামিল হয়েছে সম্পূর্ণ বিশ্ব। স্বপ্নের ইতালি বা স্পেন আজ শ্মশানপুরে। এই বুঝি আমিও? হয়তো আবারও চলছে বিশ্বযুদ্ধের বা মন্বন্তরের মহড়া। আবার পেছনে ফিরি, আতঙ্কে বৃত্ত গড়ি নিজের করে। গৃহবন্দী, স্যানিটাইজার, মাস্কের মাঝে বাতিগ্রস্ত হয়ে পড়ি, শঙ্কিত হই পরিজনদের নিয়ে। সন্ধিয়ান দৃষ্টি নিয়ে খুঁজে ফিরি প্রতিবেশীদের গায়ের ভাইরাস। তবুও গলাকাটা রাহুর মুখ থেকে বেরোলেই দেখতে পাবো নতুন সূর্য, সাম্যবাদী ভাবনা। এক টেবিলে রাজনৈতিক মতপার্থক্যহীন একক ভারত। হয়তো আবারও জমাট বাঁধছে আন্টার্কটিকার বরফ, ক্রমশ নামছে বিশ্ব উষ্ণায়নের পারদ। আজ গলা চিরে বলতে চাই, করোনা নিপাত যাক, লকডাউন মনে থাক। নমস্কার। আমি মালা ঘোষ মিত্র, থাকি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁতে। আমার প্রথম কবিতা তোমাকে মনে রেখে। তোমার কাছে গেলেই চোখের পাতা ভিজে আসে, তাই চোখের পাতা ভিজিয়েই তোমাকে ডাকি। তোমার নাভিমূল থেকে উঠে আসা গন্ধে, স্পর্শে, ঘামে মাদকতা জাগে। তোমার ভিজে চোখের দিকে তাকিয়ে তাকিয়ে সব রঙিন হয়ে ওঠে, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড মায়াময় হয়ে ওঠে। নিজেকে আড়াল করবার অবকাশ নেই, পেলবতা থাকে না। তুষের মধ্যে আগুনে রং লাগে, নিশ্চুপ আমি। তোমার মধ্যে ধোঁয়া ওঠে, অজস্র দামামা বেজে ওঠে। সুপ্ত মন, উচ্ছ্বসিত হাসি, অনাবিল আনন্দে কিছু তো ঘটে, নাকি কোনো মায়াজাল যার চারপাশে দুঃখের
দাঘিমা রেখা টানা নেই? আমার দ্বিতীয় কবিতা উল্কাপাতের অপেক্ষা। পাশ থেকে হেঁটে চলে যায় এক আশ্বিনের মেঘ মেদুর বিকেলে। চাউনিতে ছিল কেমন এসো এসো ইশারা, প্রতীক্ষায় থেকে গেছে দীর্ঘ সময়। নির্জনতা ভীষণ কাদায়, নিজেকে এখনো চিনতে পারিনি। উচ্ছ্বাসের দাম কি করে মাপবে? ঘোরালো রঙের মেঘ আকাশে, ফেরার পথ ধরতেই হবে। বিনি সুতোর মালায় গাথা থাকে ক্ষোভ, ভারী সুন্দর রেশম বাতাস ভেসে আসছে। হৃৎপিণ্ডের একদিকে বিঁধেছে সজারুর কাঁটা। সময় গনগনে আঁচের মধ্যে ঘূর্ণিপাক খাচ্ছে। উল্কাপাতের মতো ঘটুক কিছু একটা। রাংতা মোড়া রাগ সংক্রমণ ছড়ায়। নমস্কার। নমস্কার, আমি স্মৃতিময় ঘোষ। সুদিন গোলদারদার আমন্ত্রণে আজকে আমার নিবেদনে পূর্ণেন্দু পত্রীর একটি কবিতা বৃষ্টি এলে। বৃষ্টি এলে কখনো যাব না, এই কথা বলেছিল আমাকে তোমার অভিমান। দিনে কি দুবার স্নান করনি কখনো? কলের জলকে যদি সর্বাঙ্গের নদী, গিরি, নন্দন কানন, কলের জলকে যদি দিতে পারো দুধ, ক্ষীর, ৩৬ ব্যঞ্জন, বৃষ্টিকে দেবে না কেন শুনি? বৃষ্টি তো সাপের ফনা নয়, বৃষ্টি তো শ্যাওলা নয়, জল বসন্তের মতো ইঁটে যাবে গায়ে। বৃষ্টি শুধু কথা বলবে অনর্গল স্মৃতিচারণের। বৃষ্টি শুধু ছুঁয়ে থাকবে, কিছুটা ভেজাবে মৌন সুখে। চুল থেকে চিবুকের কাছে এসে খুঁজবে কালো তিল। বৃষ্টি বড় লাজুক প্রেমিক, দেশলাই কাঠির সব অগ্নিকণা সে নিজেই জলে ধুয়ে রাখে। কোনখানে হাত পাতলে জামরুলের থোকা সে কি জানে না ভেবেছ? অথচ সে কোনো দিন কাঠবিড়ালির মতো ব্যস্ত ব্যগ্র নয়। দুপাপড়ির লাল ফুল এই বেলে সারা বেলা খুশিতে মাতাল। রাখালের বাঁশি বাজে প্রত্যেক ফোঁটায়। তোমার কি অন্য অভিজ্ঞতা? জলের উজ্জ্বল চোখে তুমি কি দেখেছ নীল ইস্পাতের ছুরি? সে কি চায় তোমাকে জলোচ্ছল নদী করে নিতে? তারপর ভুবনের প্রিয়তম ঘূর্ণির ভিতরে নৌকা ডুবি, ভরা নৌকা ডুবি। অর্থাৎ উদ্ধার নেই আজীবন এমন সাঁতার। নমস্কার। প্রতিধ্বনি বৈঠকি আড্ডায় কবিতা পড়বার আমন্ত্রণ পেয়ে খুব আনন্দ লাগছে। আমি দয়াময় পোদ্দার দুটি প্রেমের কবিতা পড়ব। আমার প্রথম কবিতার নাম কবিতা কথা। তুমি কবিতা চাইলে জানো যে আমি না বলতে পারি না। একটি সরল রেখা ধরে হেঁটে আসি গ্রীষ্মের অববাহিকা থেকে বরফ কার্পেটে ঢাকা আন্টার্কটিকায়। এই গঙ্গোত্রী অভিযানে অক্ষরবৃত্ত উন্মোচন, রাতজাগা সাদা পৃষ্ঠায় কম্পাস কাটা শব্দ থেকে শব্দ কোষে পোষে তুষার ঝড়। পাতাহীন পাইন ডালে জন্মলব্ধ নিশাচর পাখিটি জ্যোৎস্নার তির্যক পথ খোঁজে।
ঝড়ঝঞ্ঝা তীব্র ক্ষুধামন্দ পাড়ি দিয়ে কবিতা তোমার কাছে পৌঁছলে ভাস খুলে পড়ো তাকে। শব্দদের গায়ে হাত বুলিয়ে বরফ সরিয়ে দাও। প্রতিটি অক্ষরে আঙুলের স্পর্শ লেগে যায়, গালে আর ঠোঁটে ছোঁয়াও নিস্তব্ধ বাতিঘর। এই কবিতাটি আমি হয়ে উঠি। ডাক পিয়ন আমার দ্বিতীয় কবিতার নাম। জড়িয়ে নেবার নিঝুম দুপুর খুব, লুটেরা হাওয়া ডুবছে উদাস বুকে, তাই কি কথার অঝর ধারায় সুপ, একটা আকাশ লিখত হনন কুলে। ঝুমকলতায় তোমার প্রেমিক খাম, সাইড ব্যাগের গোপন কোঠায় ভরে, আমার তো শুধু ডাক পিয়নের কাম। বসন্ত তোমার সে অপেক্ষাতেই আসে। নমস্কার। মন মাতাল সাত সকাল কেন শুধুই কাঁদে, নিত্যকাল স্বপ্ন ঝাল মায়ায় কেন বাঁধে। মন মাতাল সাত সকাল কেন শুধুই কাঁদে। সব অচেনা লাগে মনে হয়, কিছু চিনি না যে, কে আপন আর কে বাজে পর, মোর মন লাগে না কাজে। গীথি না প্রাণ বিনা কেন মিছে সাধে। মন মাতাল সাত সকাল কেন শুধুই কাঁদে। ভুলে যাওয়া ভুলে গেছে মন, কেন মনে রাখে। অস্তাচলের পথের পাখি কে কেন যে পিছে ডাকে। সান্ত্বনা কিছু না আমার প্রেমের ফাঁদে। মন মাতাল সাত সকাল কেন শুধুই কাঁদে। নিত্যকাল স্বপ্ন ঝাল মায়ায় কেন বাঁধে। মন মাতাল সাত সকাল কেন শুধুই কাঁদে। গ্রাস শুধু একটা ঘর, তা মাটির দেওয়ালই হোক আর টালে ছাওয়াই হোক, এই তো ছিল চাওয়ার। তাও ভেসে নিয়ে গেল আমফান, এই হলো নিয়তির পরিহাস। মুছে নিয়ে গেল জীবনের অনেক কিছু, আজ দৃষ্টি প্রসারিত আমার নতুন আলোর খোঁজে। ইতিহাস কথা বলে না, তন্দাতুর চোখে শুধু সিনেমা দেখায়, মনে হয় স্বপ্ন দেখছি।